নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকেও আপনাদের মাঝে চলে আসলাম একটি বিষয় নিয়ে কথা বলার জন্য। তো আমাদের কাছে অনেক মায়েরা তাদের বাচ্চাদের নিয়ে আসে ঠান্ডার সমস্যা, এবং দেখা যায় যে অনেক ওষুধ, অনেক ডাক্তার দেখে খাওয়াইছে। এই দেখা যায় ওষুধ খাওয়ালে একটু ভালো থাকে, আবার কিছুদিন পরে আবার সেই সমস্যা, ঠান্ডার সমস্যা, নাক দিয়ে পানি পড়া, কাশি, এই ধরনের সমস্যা নিয়ে আসে। এবং দেখা যায় যে কিছুদিন ভালো থাকছে ওষুধ খাওয়ার পরে, আবার দেখা যাচ্ছে সেম সমস্যা আবার হচ্ছে। তো যদি আপনাদের কারো এই ধরনের সমস্যা থেকে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনারা উপকৃত হবেন। তো এখন আসা যাক মূল আলোচনায়। কেন হয়? ওষুধ খাওয়াচ্ছেন বাচ্চাদের, কিন্তু কিছুদিন যেতে না যেতেই আবার সমস্যা হচ্ছে, আবার ঠান্ডা লাগছে, আবার কাশি হচ্ছে। কেন হচ্ছে? তো আসুন মূল বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। এখন আমরা যে ভুলটা করে থাকি, সে ভুলটা হচ্ছে বাচ্চার এবং বাচ্চার মায়ের, বা বিশেষ করে যে সকল যারা আর কি বাচ্চাকে কোলে নেয়, সারাক্ষণ কোলে রাখে বা কাছে থাকে, দেখা যায় এদের নিয়েই সমস্যাটা। এখন আসুন কিভাবে সমস্যাটা হচ্ছে। তো আমরা ইদানিং কি করি আসলে, বাচ্চাদের কাপড় চোপড় ধোয়ার জন্য যেটা করি যে পাউডার ব্যবহার করে থাকি, বা বড়দের কাপড় চোপড় তো সবাই পাউডার দিয়েই ধোয়া হয়, এটা কমন। কিন্তু বাসায় যদি বাচ্চা থেকে থাকে, তাহলে অবশ্যই পাউডার ব্যবহার করা বন্ধ করতে হবে। এখন কোথা থেকে সমস্যা হচ্ছে? পাউডার যে তৈরি করা হয়, যে ধরনের বাজারে যত কোম্পানির যত পাউডারই থাক না কেন, প্রত্যেকটা পাউডারের মধ্যে ব্লিচিং পাউডার নামে একটা কীটনাশক ব্যবহার করা হয়, যেটা সাধারণত পরিষ্কারের জন্য ভালো কাজ করে থাকে। এটি একটি কীটনাশক। তো এই ব্লিচিং পাউডারটা আপনার এই পাউডার তৈরিতে ব্যবহার করা হয়। তো ওই পাউডারের মধ্যে যে ব্লিচিং পাউডারটা থাকে, ওই দেখা যায় যে বাচ্চার কাপড়টা আপনি ওই পাউডার দিয়ে ধুইলেন, ধোয়ার পরে দেখা যাইতেছে যতই ধোয়া হোক না কেন, এর মধ্যে কিন্তু পাউডারের গুঁড়ো কাপড়ের যে ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র বা এর মধ্যে কিন্তু লেগেই থাকে। যতই ধোয়া হোক, আপনি একটি কাপড় নিয়ে, ধোয়া কাপড়, পাউডার দিয়ে ধোয়া কাপড় নিয়ে 2 দিন পরে আবার পানিতে ভিজিয়ে দেখবেন একটু একটু ফেনা হচ্ছে কিন্তু। তো এই পাউডারটা ওই জামার মধ্যে বা কাপড়ের মধ্যে লেগে থাকে। এবার সমস্যাটা কোথায় হচ্ছে? অনেক বাচ্চাই দেখা যায়, সব বাচ্চা না, অনেক বাচ্চাই দেখা যায় যে কাপড় চোপড়ের মধ্যে মুখ, জিহ্বা দিয়ে একটি করার অভ্যাস আছে, বা অনেকেই কাপড়ের মধ্যে মুখ লেগে থাকে বা থাকে। তো আমরা যে শ্বাস প্রশ্বাসটা নিচ্ছি, সেই শ্বাস প্রশ্বাসের মধ্যে দিয়ে সেই পাউডারের যে ব্লিচিং, সেটা নাক দিয়ে বা মুখ দিয়ে ইনহেলেশন হয়ে আমাদের শ্বাসতন্ত্রে যাচ্ছে। তো যেই ব্লিচিং পাউডারটা শ্বাসতন্ত্রে যাওয়ার পরে, এটা তো এক ধরনের কীটনাশক, প্লাস এটি একটি ময়লা পরিষ্কারক। এটি আমাদের বডিতে যে একটি রোগ তৈরি, যে ঠান্ডার যে সমস্যাটা বা কাশির যে সমস্যাটা, এটা তৈরি করছে, লাংসে তৈরি করছে। আর বাচ্চাদের তো এমনিতেই রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম থাকে। আমাদের বড়রা যারা, আমাদের বডির নিজস্ব ইমিউনিটি, রোগ প্রতিরোধ ক্ষমতার কারণে আমাদের দেখা যায় যে এই ধরনের সমস্যা হয় না, ওই ব্লিচিং পাউডার বা এতে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু বাচ্চাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে না বললেই চলে। এই জন্য সামান্য ওই ব্লিচিং পাউডার একটু যে ইনহেলেশন হচ্ছে, ওইটার কারণেই দেখা যাচ্ছে বাচ্চার ঠান্ডা লাগছে এবং বাচ্চার কাশি হচ্ছে। এবং যতই ওষুধ খাওয়াচ্ছেন, যখন ওষুধ খাওয়াচ্ছেন তখন ভালো থাকছে, এরপরে আবার সেই দেখা যায় কাপড়ের মাধ্যমে আপনার ব্লিচিং পাউডার ইনহেলেশন হচ্ছে, শ্বাসতন্ত্রে যাচ্ছে, আবার দেখা যাচ্ছে ঠান্ডার সমস্যা লাগছে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে আসলে এই যারা দীর্ঘদিন যাবৎ বাচ্চার ঠান্ডার সমস্যা নিয়ে ভুগছেন, কেন ঠান্ডা ভালো হচ্ছে না, তার উত্তরটা হয়তো আপনারা পেয়ে গেছেন। তো আশা করি এখন থেকে ছোট বাচ্চাদের, অন্তত কমপক্ষে 2 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের কাপড় চোপড় আপনারা কোনো প্রকার পাউডার দিয়ে ধুবেন না। তাহলে কি ব্যবহার করবেন? এখন বাচ্চাদের তো জামা কাপড় ধুতে হবে, তাহলে কি ব্যবহার করবেন? কাপড় কাচা, বাজারে যে ভালো ব্র্যান্ডের কাপড় কাচা সাবান পাওয়া যায়, সেই কাপড় কাচা সাবান দিয়ে আপনারা বাচ্চাদের জামা কাপড়, বা মায়ের জামা কাপড়, বাবার জামা কাপড়, বা বাড়িতে দাদা দাদি যারা আছে তাদের কাপড় চোপড়, যারা বিশেষ করে বেশি কোলে নেয়, এদের সকলের কাপড় চোপড় কাপড় কাচা সাবান দিয়ে ধুবেন। অবশ্যই পাউডার ব্যবহার করবেন না। আপনারা যাদের বাচ্চারা এই ধরনের ঠান্ডার সমস্যা নিয়ে ভুগছেন, আজকে থেকেই পাউডার ব্যবহার করা বন্ধ করে দিন। দেখবেন কিছুদিনের মধ্যেই
15 দিন 1 মাসের মধ্যেই আপনার বাচ্চা সুস্থ হয়ে গেছে, আর ঘন ঘন ওষুধ খাওয়ানোও লাগবে না, ডাক্তারের কাছেও যেতে হবে না। আশা করি আপনারা এই ভিডিওটা থেকে অনেক উপকৃত হবেন, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।